এমনিতে এত বীরত্ব আর বিয়ের বেলা নার্ভাস। এই পুপুলদা এত গম্ভীর কেন? একটু হাসো। সব ছবিগুলোই তো কিরম উঠছে। কি মুশকিল, এমনি এমনি হাসবো না। না না বালাই ষাট, এমনি এমনি হাসবি কি? বউ না এলে হাসা যায় নাকি বল? যাগে সমুদ্র, তোমার কথা মতো তোমার বিয়েতে সকালে হাজির হয়েছি, বাকিরা সব আসছে। তা সমুদ্র, তোমার হবু বউয়ের নামটা কি জানো? কার্ডে লেখা আছে। কেন পুপুল, নামটা উচ্চারণ করতে বুঝি লজ্জা করছে? আরে বাবা, কার্ডটা কি আমি সঙ্গে নিয়ে ঘুরছি নাকি? নামটা ভুলে গেছি, তা নামটা একবার বলো না। যে নামটা বলতে পারলে খুশি হতাম, সেই নামটা বলতে পারবো না বস্তা। আরে ও পুপুলদা, বউয়ের নাম জপ করছে নাকি? ছুটি, বাহ, ভারী সুন্দর নাম। আর দেখতেও খুব সুন্দর। শাহানা, কোয়েল, হ্যাঁ বলছি তোমরা শুরু করে দাও। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই শাহানা শুরু করো। আরে আরে তোমরা, হ্যাঁ ও তো শুরু হয়ে গেছে ওদিকে। বাবা দেখি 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 তো পুপুল, বাহ আয় সাজিয়ে দিকে আয়। না না, আমি একদম বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। প্লিজ আমার শাড়িতে হলুদ টলুদ লাগিও না প্লিজ বিশমণি। বিয়ার সিনান করালো কন্যার হলদি গিলা দিয়া, বিয়ার সিনান করালো কন্যার হলদি গিলা দিয়া। সরুনি মেহেদি দিলাম রঙিলো সরুন, সরুনি মেহেদি দিলাম রঙিলো সরুন। রঙিল হইয়া ওঠে যেন সোয়ামীর মন, রঙিল হইয়া ওঠে যেন সোয়ামীর মন। সাত সমুদ্র 13 নদীর আনিয়া দিলাম পানি, সাত সমুদ্র 13 নদীর আনিয়া দিলাম পানি। সেই পানিতে ধোয়াইব স্বামীর চরণ খানি। বিয়ার সিনান করালো কন্যার হলদি গিলা দিয়া, বিয়ার সিনান করালো কন্যার হলদি গিলা। কই গো, তোমাদের হলুদ ছোঁয়ানো হলো? হলুদ ছোঁয়ানো হয়ে গেলে এই একটা করে আনন্দ নাড়ু সবাই মুখে দিও, কালকে সারা রাত জেনে বানিয়েছি। শুভ কাজে এই নাড়ু একটা করে মুখে দিতে হয়, আমার শাশুড়ির কালের নিয়ম। সবার সব কিছু হয়ে গেলে একটা করে মুখে দিও, কেমন? এই বগ্নর হাতে রইলো। হ্যাঁ গো হ্যাঁ, আমরা সবাই একটা একটা করে মুখে দেবো, কিন্তু তুমি তাড়াতাড়ি গিয়ে ভাইয়ের গায়ে হলুদটা ছুঁয়ে দাও। আমরা সবাই দিয়েছি, খালি তুমিই বাকি আছো। যাও। দিদি, আমি এসে গেছি। দেরি হবে বলে বড় মামা আমাকে ছেড়ে দিল। একটু দাঁড়া, আমাদের হয়ে গেছে, এক্ষুনি আসছি। মামনি যাও, দেরি হয়ে যাচ্ছে। আমার চাঁদ বাবা, ভগবান অনেক মঙ্গল করুন, খুব সুখী হও, কেমন? খুব সুখী হও, চির সুখী হও। কইরে সাজি, হলুদের বাটিটা দে। বাবার গায়ে ছোঁয়া না পেলে মেয়ে তো আবার নাইতে পারবে না। ও সাজিমা, চাঁদ বাবার গায়ে হলুদ ছুঁয়ে মেয়ের জন্য আলাদা করে তুলে রেখেছো তো? ও সব করা হয়ে গেছে, তুমি কিচ্ছু চিন্তা করো না। ও শোনা মাইমা, কিছু যদি ভুল ত্রুটি হয়ে যায় তুমি কিন্তু ধরিয়ে দিও, তোমরা কিন্তু আগেকার দিনের মানুষ, কেমন? ও নিয়ে তুমি চিন্তা করো না রাধা, এখানে ছেলের মা মাসি পিসি সব আছে, ভুল হওয়ার কোনো উপায় নেই। শোনো মামি, আমার ছেলে গায়ে একটু জল ঢেলে দাও না। আমলো এখনই কি জল ঢেলে দেবে লো? হ্যাঁ, এখনো তো হলুদ ছোঁয়ালো মিনি। দে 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 দে, হলুদের বাটিখানা দে। হলুদ তো একটু নেই খো, পুড়িয়ে গেছে। হ্যাঁ মানে ছেলের গায়ে কিন্তু ছেলের মা হলুদ ছুঁয়েছে, আমরা সবাই ছুঁয়েছি, আর কারো না ছোঁয়ালেও চলবে। ও শাহনাদি, নাও তো এবার একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি পুকুরের মাথায় জলটা ঢালো তো। কতক্ষণ ছেলেটা এইভাবে গায়ে হলুদ মেখে দাঁড়িয়ে থাকবে? আমি জল ঢেলে দিচ্ছি। হলুদ নেই তো কি আছে বাবা, হলুদের ছোঁয়াখানা তো আছে। আমি জানি যে আমি না ছোঁয়ালে কিছু হবে না গো। মা মাসি পিসি সবাই ছুঁয়ে দিয়েছে, কিন্তু মায়ের তো মন বলো, যদি না ছোঁয়াতে পারি তাহলে মনখানে কুতকুত করবে, আর তোমারও তো আফসোস হবে বলো বাবা।
সবাই যেন রাস্তায় হাত তুলে বলে ওই দেখো স্বামী স্ত্রী যাচ্ছে, মহাদেব আর পার্বতী যাচ্ছে, সবাই যেন বলে বাবা। ও সোনামাই মা, দাও দাও আমার জাদু, আমার গায়ে জল ঢেলে দাও, জোরে জোরে হলো দাও গো সবাই, জোরে জোরে হলো দাও। একদিন এমনি করেই আমার গায়ে হলুদ পড়েছিল, মা পিসি কাকিরা আশীর্বাদ করেছিল, এমন ধারা লক্ষ্মীমন্ত মেয়ে, সংসারের উপযোগী মেয়ে, স্বামীর সোহাগী না হয়ে যাইনি। খুব সুখে থাকবি তুই রাধা। কি সুখেই না স্বামীর ঘর করছি গো। মা পিসি কাকিরা ভাগ্যিস তোমরা মরে বেঁচেছ, তাই আর এ জীবনে আমার এমন সুখখানা তোমাদের দেখতে হয়নি। শ্রেষ্ঠা, কি ব্যাপার হচ্ছে? তুমি এখনো গায়ে হলুদ দিয়ে যাওনি? কি হলো? অনেকক্ষণ আগে পাঠিয়েছি তোকে। হ্যাঁ, এই তো যাবে এবার। আজ আমার মহাদেবকে কি সুন্দর লাগছে বাপু, চোখ যেন আর ফেরানোই যাচ্ছে না। সব তো হলুদ মেখে ভূত হয়ে আছে, আমার মনে হয় না তোমাকে ছাড়বে। আমাকে? আমাকে আবার কেন? আরে না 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 না, আমি ডিজাইনার পাঞ্জাবি পরে আছি, আমার ছেলের বিয়ে বলে কথা, আমার গায়ে কেউ মাখবে না। বৌদি বৌদি বৌদি, দাদা কোনো কথা শুনবে না, দাদাকে হলুদ কিন্তু মাখাতেই হবে। মোদি কি আবার শুনবে না? আরে হ্যাঁ, তুমি হলুদ তোমাকে মাখাবেই। দাঁড়াও তো, এই মাখা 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 মাখা। এই দেখো, এই দেখো, দেখলে? হ্যাঁ, এই দেখো, দিনে দিনে মনে হচ্ছে এদের বয়স কমে আসছে। হ্যাঁ, আমার গালে দিলে তো, এই নাও তোমার গালে আমি দিই। আর করো না, এবার কিন্তু আমার পাঞ্জাবি স্পয়েল হয়ে যাবে। মা, তখন তুমি যে আমাকে বললে হলুদ বাটা আর নেই, সব ফুরিয়ে গেছে। আমি এটা আলাদা করে রেখে দিয়েছিলাম তোমার বাবাকে মাখাবো বলে। ওগুলো নাড়ুটা দে। উত্রি, আয় তাড়াতাড়ি। তাড়াতাড়ি তাড়াতাড়ি উত্তরি, আর সময় নেই। তাহলে আমরা কেন বাদ যাই? হ্যাঁ বলো। আনন্দ নাড়ু খেলে চাঁদ বাবার কল্যাণ হবে। সবাই এত আনন্দ করছে, আমি আনন্দ করতে পারছি না কেন? যে আমাকে প্রত্যাখ্যান করেছে তার কথা আমি কেন ভাবতে যাচ্ছি? না, আর ভাববো না, কখনো ভাববো না। আর শুধু তো প্রত্যাখ্যান নয়, অপমানও। এই অপমান আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন না। আমি সত্যি সত্যি আনন্দ করব, সত্যি সুখী হওয়ার চেষ্টা করব ছুটিকে নিয়ে। ওকে দেখাবো কত সুখী হতে পারি আমি।